হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি বলবো যে একটা মানুষের একটা পোলট্রি ফার্মে সারাদিনে কতক্ষণ কাজ করতে হয়। তো যাই হোক, সারাদিনে তো কাজ করতে হবে সেটা তো কথা নয়, কিন্তু আমি যখন পোলট্রি ফার্ম প্রথম করি তখন আমাকে অনেক মানুষ বলেছিল যে সারাদিনে প্রচুর পরিশ্রম করতে হয়, পোলট্রি ফার্মে প্রচুর খাটতে হয়, না মানে সারাদিন কাজ করতে হয়, প্রচুর খাটাখাটনি করতে হয়। তো যাই হোক, এখনকার জামানায় আশা করি এই লকডাউনের বাজারে না খাটলে কেউ পয়সা দেবে না, আর এই লকডাউনের বাজারে কোম্পানির কাজে গেলে তার যা মাইনে তাতে হাত খরচাও চলবে বলে আমার মনে হয় না। তো যেটা খাটতে হয়, সত্যি কথা বলতে কি, না খাটলে তো কেউ পয়সা দেবে না। তো পোলট্রি ফার্মে খাটতে হয় না, খাটতে হয়। প্রথম যখন চিক্স বাচ্চা আসে আর কি, যখন মুরগির বাচ্চা একদম বাচ্চা আসে তখন থেকে প্রায় 10 দিন মতো মোটামুটি সারাদিনে ছ ছ ঘন্টা 7 ঘন্টা করে কাজ করতে হয় প্রথম যখন বাচ্চা আসবে। তো তারপরে আস্তে আস্তে কাজটা একটু কমতে কমতে যখন এই বড় বড় যখন এই হপার এবং ডিঙ্কারগুলো বসে যাবে তখন থেকে আপনার কাজ সারাদিনে 3.5 ঘন্টা থেকে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা লাগবে। তো আমি সারাদিনে কাজ করি 3.5 ঘন্টা থেকে 3.5 ঘন্টা কাজ করি। তো আমি সকালে উঠে ট্যাঙ্ক আছে আমার এখানে, আমার অটোমেটিক সব ডিঙ্কার রয়েছে। তো অটোমেটিক ডিঙ্কার করাটা খুব ভালো, তাতে করে অনেক কাজটা আরও কমে। আর আগে তো ছিল কলসি ওল্টানো, তো এখন কলসি ওল্টানো একটা ভীষণ খাটনির ব্যাপার, ঠিক আছে। তো যদি কেউ ফার্ম করো তো এই আর একটু পয়সা খরচা করে অটোমেটিক ডিঙ্কারটা করে নিলে আমার মনে হয় খুব ভালো হয়। তো আমি সকালবেলা ওঠার পরে মুরগির প্রথম যেটা করার সেটা হলো এই লেয়ারটা আমি ঘাঁটি, ঠিক আছে। এই লেয়ারটা ঘাঁটার পরে সকালে উঠে লেয়ার ঘাঁটার পরে লেয়ার ঘাঁটতে ঘাঁটতে আমি ট্যাঙ্কে জল তুলে দিয়ে জলটা অ্যাসিড দিয়ে শোধন করতে দিই। লেয়ার ঘাঁটতে আমার সময় লাগে প্রায় কিছু না হোক 1 ঘন্টা সময় লাগে আমার লেয়ার ঘাঁটতে। তো আমি সারাদিনে একবার ঘাঁটি। আর আর হচ্ছে কি, আমার ধারণা এখন আমার মুরগির বয়স সেটা হলো ওই 30 দিন বয়স। তো আর 2-4 দিন পরে থেকে আমার দিনে 2বার করে ঘাঁটতে হবে, তখন আর একটু কাজটা বেড়ে যাবে। অবশ্য আর সপ্তাহখানেকের ভিতরে, আর 1 সপ্তাহ 1.5 সপ্তাহের ভিতরে আমার চালানটা মুরগি চলে যাবে। তো মুরগি উঠে যাবে আমার। তো যাই হোক, আমি এখন যে কাজটা করছি সকালবেলা 3.5 ঘন্টা কাজ করছি, সকাল থেকে আর সেই মুরগির রাত পর্যন্ত আমি 3.5 ঘন্টা কাজ করি। আমি সকালে উঠে 1 ঘন্টা ধরে লেয়ারটা ঘাঁটতে ঘাঁটতে আমার প্রায় 1 ঘন্টা লেগে যায়, ততক্ষণে আমার ট্যাঙ্কে জল শোধন করা হয়ে যায়। তো জল শোধন করা হয়ে গেলে এবারে আমি এই যে প্রতিদিন ডিঙ্কারগুলো দেখতে হবে যে ডিঙ্কারের এইসব জায়গাগুলো যাতে শীতলা না পড়ে, ঠিক আছে, যাতে প্রতিদিন একটু মুছে দিতে হবে, একদিন ছাড়া একদিন হচ্ছে কি এইগুলো একটুখানি পরিষ্কার করে দিতে হবে। এই একটা নিচে গামলি নিয়ে তারপরে হচ্ছে কি ওই ব্লিচিং দিয়ে একটু পরিষ্কার করে দিলে খুব ভালো হয়, একটু মেজে দিলে খুব ভালো হয়। তো ওটা করার পরে লেয়ারটা ঘাঁটার পরে ওটা করি আমি। তো ওটা করার পরে এবারে জলটা আমি ছেড়ে দিই আধ ঘন্টা পরে, লেয়ার ঘাঁটার পরে জলটা আমি ছেড়ে দিই। তারপরে আমি জল ছাড়ার পরে স্প্রে করে দিই। স্প্রে করতে আমার লাগে 20 মিনিট স্প্রে করতে লাগে, ওই 10 থেকে 15 মিনিট আমার স্প্রে করতে লাগে। স্প্রেটা করার পরে তারপরে আমি হপারে খাবার দিয়ে দিই, খাবারটা একটু বেশি করে দিয়ে দিই। তো এবার যাতে করে দুপুরবেলা আবার খাবারটা শেষ না হয়ে যায়। তো খাবারটা দেওয়ার পরে আবার আসি দুপুরবেলা আসার পরে আমি সব হপারে আবার খাবার দিতে আমার সময় লাগে আধ ঘন্টা। তো সকালে আমার ধারণা সময় লেগেছিল আমার 2 ঘন্টা, আর দুপুরে আধ ঘন্টা সময় লাগে আমার। আবার রাত্রেবেলা আমি আসার পরে আবার এই ডিঙ্কারের জলটা কেমন ময়লা হয়ে গেছে দেখো। এই ডিঙ্কারটা আমি দিনে 2বার করে পরিষ্কার করে দিই। তো আবার সন্ধ্যাবেলা আমি পরিষ্কার করে দিই, ডিঙ্কারের জলগুলো সব একটা গামলিতে ঢেলে নিয়ে বাইরে ফেলে দিই। তো বাইরে ফেলে দেওয়ার পরে আমি আবার জলটা শোধন করে জলটা ছেড়ে দিই আর খাবারটা দিয়ে দিই। আমার সময় লাগে 1 ঘন্টা। তো সব মোট 3.5 ঘন্টা আমার সময় লাগে। এখন কাজ করছি আমি পোলট্রিতে 3.5 ঘন্টা। তো এরকমভাবে দিনে সারাদিন কী করবে বলুন, সারাদিন কি বাড়িতে বসেই থাকবেন? একটুখানি কাজ করলেই একটা মোটামুটি ভালো আয় আপনি পেয়ে যাবেন মাসে, ঠিক আছে। তো
একটুখানি কাজ করলে একটা ভালো আয় পেয়ে যাবে। তো যারা বাড়িতে বসে আছো একটা ফার্ম করতে পারো। আর আমি যে কোম্পানি থেকে মুরগি নিই বা আমি এখন কোম্পানিতে করছি, তো আমি যে কোম্পানি থেকে মুরগি নিই সেই কোম্পানিটা খুব ভালো। যদি যদি কোম্পানিতে করার ইচ্ছা হয় তাহলে কমেন্ট করে বলে দেবেন, আমি গিয়ে কোম্পানির নাম্বার এবং কোম্পানির অ্যাড্রেস দিয়ে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আমি আরও নতুন কিছু নিয়ে আসবো। তো তার জন্য আর একটা রিকোয়েস্ট আছে আমার। তো যেটা রিকোয়েস্টটা সেটা হলো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে পরের ভিডিও আবার পেতে পারেন আপনি। তো ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। ওকে, আজকের জন্য এই পর্যন্ত।